হ্যালো বন্ধুরা, এই দেখো আমি আমার ফাঁকিবাজির রান্না দেখাতে হাজির। আজ আবার পমফ্রেট মাছ নিয়েছি। মনটাও খুব খারাপ করে গো। ছেলেটা খুব ভালোবাসে, নাতনিটা ভালোবাসে, কিন্তু ওরা যখন আসে তখন পায় না বাপু। এদিকে একটু মুসুরির ডাল সেদ্ধ বসেছি, এদিকে ভাত বসেছি। এবার একটুখানি তেলের মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়ে একটু আলুও দিয়ে দিয়েছি ভাজা ভাজা করে, একটু টমেটো দিয়ে লবণ হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নরম করে নিয়ে একটুখানি কাঁচা লঙ্কা বাটা আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জলে গুলে দিয়ে দিলাম ফুটতে। ভালো করে যখন ফুটে গেল তখন এর মধ্যে দিয়ে দিলাম মাছগুলোরে। আর এদিকে দেখো ডালটাও সেদ্ধ হয়ে গেল। আর এইদিকে দিয়ে দিয়েছি একটুখানি কর্তা মশাইয়ের ওটসে সবজিগুলো করে ভাজতে। সবজিগুলো ভেজে ওই ডালটারে আজকে দিয়ে দিলাম। আজ একটুখানি ভালো করে করবো ভাবছি। ওই দেখো মাছগুলোরে দিয়ে দিলাম, মাছগুলো একটুখানি ফুটে নেমে নিলাম, হয়ে গেল। আর এদিকে প্রথমেই কচু সেদ্ধ করলাম, সেটা তোমাদের আর দেখায়নি কো। কচুগুলোকে লবণ হলুদ দিয়ে একটুখানি ভেজে নিলাম, তেলের মধ্যে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজতে দিলাম। এদিকে ওটসটার মধ্যে ওটস দিয়ে ফুটতে দিলাম, আর এদিকে পেঁয়াজটা ভাজা হলে দিয়ে দিলাম টমেটো। দিকে ওটসটাও হয়ে গেল, নেমে নিলাম। এদিকে টমেটোটা ভেজে তারপরে দিয়ে দিলাম মশলা দিয়ে একটুখানি কষে নিয়ে আলুগুলোরে আগে দিলাম। আলুগুলো কচুর সঙ্গে সেদ্ধ করে একটু বেশি সেদ্ধ হয়ে গেলো। আলুগুলোরে একটু নেড়ে চেড়ে কষে কচুগুলো দিয়ে কষে জল ঢেলে আজ একটু চিংড়ি মাছটারে ভেজে নিয়ে এলাম। জল ঢেলে চিংড়ি মাছ দিয়ে ফুটে নেমে নিলাম, হয়ে গেল আমার রান্না। তোমরা লাইক কমেন্ট করো বাপু।